বন্ধুরা, আমার কিন্তু কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই। আমার ভিডিও শুধু ইউটিউব চ্যানেলে দেখবেন। দয়া করে আমার ইউটিউবে দেখবেন, ফেসবুকে দেখবেন না। Fight, never quit, do it right. Play the game, win it life. Have no shame, there's no time. Feel the pain, live the grind. I could change in my mind. Pick a lane, commit and climb. The only way to win at life. I never miss, that's fact. Taking big swings, put your hand to the bat. Put me in the ring, you'll go out in a bag. Cause I sing what I mean and I bring it to the mad light. Ain't got time to kill, I got time to fail. I took a red pill, I know life's short, so I wanna live real. But they wanna say my name, but they holding back. They wanna say they hate, but they know it's cap. I ain't play no games, I just do, that's fact. And I don't feel no shame, it's a mood you lack. I go crazy, nah, but I ain't lazy. Track after track, I work on this shit daily. Pass me the jack, right as fuel, got me hazy. About to unpack all these dreams I've been chasing. I've got visions in my head, like memories after death. To be a legend instead of something you can forget. I'm living up every breath. I'd rather lead than be led. I'll fill the seats as I spread with every word that I've said. They wanna say my name, but they holding back. They wanna say they hate, but they know it's cap. I ain't play no games, I just do, that's fact. And I don't feel no shame, it's a mood you lack. I go crazy, nah, but I ain't lazy. Track after track, I work on this shit daily. Pass me the jack, right as fuel, got me hazy. About to unpack all these dreams I've been chasing. I've got visions in my head, like memories after death. To be a legend instead of something you can forget. I'm living up every breath. I'd rather lead than be led. I'll fill the seats as I spread with every word that I've said. Never break, always fight, never quit. Do it right, play the game, win at life. Have no shame, there's no time. Feel the pain, live the grind. I could change in my mind. Pick a lane, commit and climb. The only way to win at life. I never miss, that's fact. Taking big swings, put your hand to the bat. Put me in the ring, you'll go out in a bag. Cause I sing what I mean and I bring it to the mad light. Ain't got time to kill, I got time to fail. I took a red pill, I know life's short, so I wanna live real. But dreams I just do, that's fact. And I don't feel no shame, it's a mood you lack. I go crazy, nah, but I ain't lazy. Track after track, I work on this shit daily. Pass me the jack, right as fuel, got me hazy. About to unpack all these dreams I've been chasing. তোমার কিরকম লাগছে? ভালো। তুমি তো বেশি ডান্স করলে না, তুমি নাচো নাই তো বেশি? তোমার সবাই দেখে, সবাই বলবে না তুমি নাচো নাই। না, তোমার তো কষ্ট হয়ে যায় না? দেখো, এই যে দাদা, নাও। হ্যাপি বার্থডে টু ইউ। থ্যাংক ইউ। এই যে দেখুন, এই আমার এই দাদাটা বিরিয়ানি রান্না করেছে। দাদা, এই ঢাকনাটা উঠিয়ে দেখাই দাও বাবা। এই যে, তো এখন আমরা খেতে এখানে কিছু রেখেছে। আমার যারা গেস্ট আছেন তাদেরকে আগে খেতে দেব। আমার কাছে আসো একটু। ভালো লাগছে না পার্টি? হ্যাঁ, সুন্দর হয়েছে। আমরা নাচ করছি, আপনিও করছেন একটু না? ঠিক আছে, সবাই খাচ্ছে। আমরা এতক্ষণ দেখাতে পারিনি, কারণ দেওয়া তোয়া করেছি। এই যে দেখুন, আমার দোস্ত এসে গেছে। হ্যালো দোস্ত,
কেমন হয়েছে? খুব ভালো। ভালো আছে? খুব ভালো। বন্ধুরা আমার এই দোস্ত নিরামিষ খায়, তাই এনাদের জন্য আজকে নিরামিষ করেছে। আর এই যে আমার দুটো মা, মা কেমন হয়েছে? ভালো হয়েছে। ভালো হয়েছে? ঠিক আছে মা, আস্তে আস্তে ধীরে ধীরে খাবা, ঠিক আছে? যা লাগবে বলবা। আমি দেখি বন্ধুরা আরো বাইরেও আছে। জানো তো, তারপরে বড় হোম থিয়েটার বক্স দিয়েছে, গান চালিয়েছে এই ভাইয়াটা। আর এই যে আমাদের ভান্ডারি, তোমাদের তো বলেছি, এই যে বিরিয়ানি দেখছি। আর এই যে আমার দাদা, তুমি আমার কি রকম দাদা বলে দাও। এটা আমার একদম পাতানো বোন, ছোটবেলা থেকে। তো কেমন হয়েছে? ভালো ভালো, খুব ভালো। না সুন্দর। আচ্ছা বডি, হুম ভালো হয়েছে তো? আমাকে রেখে খেয়ে নিচ্ছে কিন্তু, ঘরে যাব, মেয়ের কালকে টেস্ট আছে না, ওই জন্য দাদা। মাসি কেমন হয়েছে? মাসিমা অনেক ভালো হয়েছে, আমি তোমাকে রেখে খেতে বসে গেলাম কিন্তু। কোনো ব্যাপার নাই, ঠিক আছে, যাবে না কিন্তু। আর এই যে দেখো, এই যে লাইটিং করেছে ওই ভাইয়া গোবারির আমার বোন। আর এই যে আমার মেসো, মেসো দিদি, কেমন হয়েছে দিদি? অনেক সুন্দর হয়েছে। যাক ভালো, অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। তুমি ভালো আছো দাদা? এই যে দাদা আমাকে তো পিকনিকে গিয়েছিল, কেমন আছো? ভালো। কেমন আছে বিরিয়ানি? ভালো ভালো। ভালো আছো? হ্যাঁ। আর ম্যাডাম জি বলিয়ে, কেমন হয়েছে বিরিয়ানি? ভালো হয়েছে? আচ্ছা বড় আছে। ঠিক আছে ম্যাডাম, আর একটু দেবে? নেই নেই বেশ। ওয়েলকাম। এই যে বাই, কেমন হয়েছে? হ্যাঁ এই যে কেমন হয়েছে? ভালো হয়েছে? নমস্কার দাদা, ভালো আছেন? হ্যাঁ খুব ভালো আছে। আমার দিদি কোথায়? আমার তোমার দিদি ঘরে। আমার এই ভাইয়াটা কিন্তু চেন্নাই। আর এই যে বোনটা দেখছো না, ইনি কিন্তু কলকাতার। আর ভাইয়া তোমার কি ভাষা বলে দাও। আমি তামিল বলতে, আমি তামিল ভাষার লোক, বাংলা একটু বলতে পারি, ঠিক আছে? এ হচ্ছে আমার ক্লাসমেট, ঠিক আছে? আপনারা চ্যানেলকে সবসময় দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আরও লাইক করবেন। এই যে আমার দুটো মা পিছনে, এই দুই মা, এই যে দেখো দেখো, হ্যাঁ দেখেছেন বন্ধুরা, আজকে আমাকে এই ভাইয়াটা কত কিছু করে দিল, অনেক হেল্প করেছে। ঠিক আছে বন্ধুরা, আর আগে দেখতে থাকুন। আমি একটু ভিডিওতে কম কম এসে গেলাম না আজকে। হ্যাঁ অনেক আছে। হাই, অনেক নেই। তোমাকে সবাই মনে করে, তোমাকে সবাই মনে করে, মনে করলো আমি আজকে অনেক নেই, আমাকে একটু বেশি করে তোলো। এই কাজ করলাম তখন তুললো না, সবাই খেতে দিলাম প্লেট প্লেট নিয়ে। আমি নিজেও দিচ্ছিলাম তখন। এই যে পাপড় দিচ্ছি সবাইকে, এই যে ভরা পাপড়, এই যে খতম হয়ে গেছে, ফুল ছিল খতম হয়ে গেছে, সবাইকে দিয়েছি। এক দিয়ে দো চাইয়ে, এক বস প্যারিক লিজিয়ে, বস। আর আর কিসি কো চাইয়ে? আপকো চাইয়ে? নেই কিছু। বাবুকে চাইয়ে? নেই নেই নেই, ওই দো লে লিয়া। এই এখানে লাগবে একটা। এই যে যে পুরো আন্ডামান, এই যে আরেকটা দেবো, আরেকটা না। জানতে পুজো यार, আম খুব জল, খালি খানা চাইয়ে। বস বস, চিকেন। আচ্ছা ভাইয়া কেমন বলে? বড়িয়া হ্যায়। আপকা বার্থডে মে আজ হামলোগ খানা খা রহে হ্যায়, বহুত খুশি কা বাত হ্যায়। ধন্যবাদ আপকা, বহুত বহুত ধন্যবাদ ভাইয়া। চলো থোড়া চাওয়াল লেনা আপকো। জরুর জরুর, থোড়া সা, বাস বাস বাস, লেগা করকে ভাই আপসে, বাস বাস বাস।
धन्यवाद धन्यवाद थैंक यू मम्मी की लगबे किछु ना ठीक আছে না আসবে থ্যাংক ইউ বলো বেটা वेलकम किराना कभी बुलाने छे ठीक है ओके बहुत अच्छा खाना है बहुत अच्छा ওটা এখন খাচ্চার বানা তুমি হ্যাঁ দিদা খাবো হ্যাঁ এখন খাবো সবাই খাওয়া হয়ে গেছে এখন খাবো হ্যাঁ খাও আম্মা তুমি ভাত খাও হ্যাঁ আচ্ছা বিজি ছিলাম বোঝো না বাইরে দেখা চলো কড়া লাগে হ্যাঁ ওইটা বাইরে রাখা হল হ্যাঁ ওই চারো কয়েকজন বাকি আছে খাচ্ছে হ্যাঁ আমি দুপুরে ভাত খাইনি তাই দিদা চিন্তা জানো কত চেয়ার আনছি কত কাজ করছি সারাদিনে ভাত খাওয়া টাই বাইরে সকালে কইছি দিদা খা দাদা দিদা খাইয়া ল দিদা আমাদের জন্য মাখাচ্ছে এখন আমরা দুজন খাবো আমারও তো খেতে ইচ্ছা করছে মাসির হাতেরটা তোমরা খাচ্ছ দেখে আমারও লোভ লাগছে থ্যাংক ইউ খুব টেস্টি দিদার হাতে খেতে খুব মজা মাসিমা তোমার জন্য একটা সারপ্রাইজ আছে হ্যাঁ তো আজ তোমাকে সেটা দেব বান্ধবী দিদি হ্যাঁ তো দেখি কত বড় সারপ্রাইজ দিবে আমি বুঝতে পারবো কি না পারবো আমার সাথ দাও তুমি তুমি তো আমার বান্ধবী দিদি না তোমার এই অ্যাডভান্স অনেক ভালো লাগে বুঝছো তোমার এই অ্যাডভান্স অনেক ভালো লাগে বুঝছো তুমি না সত্যি কথা বলছি তোমার যে মানে কথাবার্তা আর তোমার যে এই যে কিউটনেস জিনিসটা অনেক ভালো লাগে হ্যাঁ আমি আশা করছি দাদা তুমি আমার পাশে আসো একটু হেল্প করো আচ্ছা ভয় পাওয়ার মতো নাই তে ছোট সামান্য জিনিস কিন্তু আমি নিজের হাতে তৈরি করেছি তো দেখো কেমন লাগে ধরো দিদি তুমি ধরো আমিও ধরেছি আমি তো জানি তোমার সারপ্রাইজটা কি আগে দিয়ে ইউটিউবে দিয়ে দিয়েছে আমরাও দেখেছি ভিডিও তোমার জন্য নাইটিটা মেশিনে সেলাই করে করে বানিয়েছে আর আমি অনেকবার দেখেছি বা সুন্দর বানিয়েছে দেখো সুন্দর ডিজাইন একদম একটু বড় হয়ে সাইজে দেখুন বন্ধুরা আমি ম্যাক্সি পরে নিয়েছি খুব সুন্দর হয়েছে আমার মাসি বানিয়ে দিয়েছে মানে খুব সুন্দর হয়েছে সুন্দর সুন্দর হ্যাঁ ভালো হয়েছে কি ক হ্যাঁ আচ্ছা চল যাক বন্ধুরা সবাই তো চলে গেছে এখন আমার বান্ধবী দিদিও চলে যাবে দেখো অনেক রাত হয়ে গেছে 10:10 হয়ে গেছে তোমরা খেয়ে নাও আমরা তো খেলাম তোমরা তো দিতে দিতে একটু খেতে পারো নি এখন খেয়ে নাও দুজনে ঠিক আছে অনেক রাত হয়ে গেছে আমরা এখন আসি ভালো থেকো তো বন্ধুরা সবাই খেয়ে নিয়েছে আর কিছু কিছু মানে আমার দিদি ওরা সবাই কেউ বাকি আছে আর যে মা আর আমি সবাই বাকি আর বন্ধু এই যে আমার জন্য ওয়েট করে আছে এত সময় দিয়ে আমার বাবাও বাকি আছে এখন আমরা বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি আমাকে অল্প দাও অত দিও না ঠিক আছে ব্যাগ দিও না আমি অল্প খাবো এখন নিয়ে খেতে বসি তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে দেখা হবে পাপু মা আমারটা স্যালাড বেশি হয়ে গেছে বাবা একটা ভাত দিও তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি অলরেডি
বন্ধুরা এই যে মা এখন মিষ্টান্ন খাচ্ছে। তো বন্ধুরা চলুন বাইরে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন সবাই চলে গেছে, আর আমাদের লাইটিংটা এখন আমরা অফ করে দিয়েছি। আর কিছু টেবিল আর চেয়ার রয়েছে, আর টাবু রয়েছে, উপরে পিপলও টানানো আছে। তো এখন এগুলি কিছু করা যাবে না, আর হেভি টায়ার্ড হয়ে গেছি আজকে সারাদিনে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, আর যে যে ভিডিওতে নতুন সাবস্ক্রাইবার করবেন। আপনারা যে যে না আসেন তারা তারা আমাকে একটু আশীর্বাদ করেন, আর কিছু চাই না। টাটা বাই।